হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম ভিশনের অফিসিয়াল শোরুমে। যারা আসলে ভিশনের ফ্রিজ কিনতে যাচ্ছেন, তাও আবার একদম পাইকারি দামে, তাদের জন্য কিন্তু আজকে একটা সুখবর নিয়ে চলে আসছি। হিউজ একটা ডিসকাউন্ট কিন্তু চলতেছে এই শোরুমটার মধ্যে। সো পুরো ভিডিওটা দেখেন, আপনার কাঙ্ক্ষিত ফ্রিজটা কিন্তু আজকের ভিডিওতে পেয়েও যেতে পারেন। তো এই মুহূর্তে আমাদের সামনে আছে ইমাম ভাই। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমাম ভাই, আজকে তো মানে মাথা নষ্ট 2025 সালের ফ্রিজ আপনার কাছে চলে আসে দেখা যাচ্ছে। আগে বলে নেই, এটা হচ্ছে আমাদের ভীষণ একটা অফিসিয়াল শোরুম, ভীষণ এক্সক্লুসিভ। আচ্ছা আচ্ছা। অফিসিয়াল শোরুমে নতুন কালার পাইবেন না, পাইবেন কোথায়? বাইরে। রাইট। একদিন কারণ প্রোডাক্টটা তো প্রথম ঢোকে অফিসিয়াল একটা শোরুমে, শোরুম থেকে এরপর বিভিন্ন জায়গায় ছড়ায়, বিভিন্ন জায়গায় আসলে এটা হচ্ছে বিষয়টা। আর এই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং মেন রোডে, একদম দেখতে পাচ্ছেন মেন রোডে, একদম এই যে নর্থ টাওয়ার থেকে জাস্ট একটু কোনাকুনি আর কি। হ্যাঁ ভাই, শোরুমটা কিন্তু দেখতে পাবেন একদম মেন রোডে 6 নম্বর সেক্টরের মাথায়, টাউন কলেজের আগের বিল্ডিংটা আমাদের মিশনের শোরুম। অথবা আপনারা বাটা শোরুমের অপোজিটে চলে আসবেন। হ্যাঁ, উত্তরা হাউস বিল্ডিং বাটা শোরুমের ঠিক অপোজিট পাশে রোড ক্রস করে দেখবেন মিশনের শোরুমটা। ওকে ওকে ওকে। তো আমাদের এখানে আপনার প্রত্যেকটা ফ্রিজই হচ্ছে, যেহেতু এটা ভীষণ অফিসিয়াল শোরুম, অফিসিয়াল শোরুমে কখনো ব্রিগেড সিগারেট মাল বিক্রি করা হয় না, এগুলো বিক্রি করা হয় ভ্যারাইটি শপ, যেটা শোরুম ভ্যারাইটি শপে। ভীষণের শোরুম না, ভীষণ শোরুম হচ্ছে ভীষণ এক্সক্লুসিভ আর হচ্ছে ভীষণ ইম্পোরিয়াম। আচ্ছা, এগুলো হচ্ছে কোম্পানিটা অথরাইজ শোরুম, এর বাইরে কোনো অথরাইজ শোরুম নাই। ওখানে ব্রিগেড সিগারেট পাইলে পাইতে পারেন, এগুলো আমাদের কাছে কোনো অফিসিয়াল শোরুমে হয় না। আচ্ছা আচ্ছা। তো আমরা প্রত্যেকটা মডেল নতুন নতুন কালারগুলো দেখাবো, প্রাইস সম্পর্কে ধারণা দিব, একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে না বলে না, অনেকেই দেখা যায় যে আপনার হয়তোবা এর বাইরেও আরো অনেক ফ্রিজের পছন্দ থাকতে পারে। হ্যাঁ, ফোন দিয়ে জেনে নেবেন, আমাদের গোডাউনে অনেক মডেল আছে। আসলে একটা জিনিস কি, সবগুলো মডেল তো আর সাজানো সম্ভব না, সাজানো পসিবল হয় না। রাইট। একটা শোরুমের মধ্যে সব মডেল ডিসপ্লে দেওয়া সম্ভব না। আর আমরা তো করি হোলসেল, আমাদের বেশিরভাগ মালগুলো গোডাউনে আপনার ইনটেক রাখতে হয়, জাস্ট কিছু মডেল ডিসপ্লে রাখতে হয়, বাকিগুলো গোডাউনে রাখতে হয়। কোনো মডেল যদি গ্যাপ থাকে যে ভাই এই মডেলটা দেখার নাই, আপনি ফোন দিয়ে জেনে নেন মডেলটা আছে কিনা বা কি কালার আছে, কালারটা আছে কিনা। রাইট, ওকে। তো শুরু করব ভাই একদম ছোট ফ্রিজ থেকে। আচ্ছা, আমরা একদম ছোটগুলো দেখাবো না, ফ্যামিলি সাইজের ফ্রিজগুলো, রেগুলার সাইজ এগুলো দেখাবো। হ্যাঁ, না তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই কালারটা দেখেন, একদম 3D একটা প্রিন্ট। রাইট, এই কালারটা একদম নতুন আসছে এই সাইজের মধ্যে আর কি। হ্যাঁ, এই কালারটা পছন্দ হবে না এমন মানুষ খুব আচ্ছা আচ্ছা। যারা নতুন ফ্যামিলি, আপনার কাছে দেখে মনে হচ্ছে না একদম 3D প্রিন্ট আপনার সামনে ভাসতেছে। প্রিন্টটা দেখেন কত সুন্দর ভাই, এগুলো তো উঠে টুটে যাবে না নাকি? আরে ভাই, প্রিন্ট আছে গ্লাসের ভিতরে, তো বাইরে না যে আপনি মস্ত দিলে উঠে যাবে একটা সময়। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা গ্লাস ডোর, আপনি টেম্পার গ্লাস, বাড়ি দিয়ে ভাঙতে পারবেন না। ওকে। আচ্ছা, তো এই ফ্রিজটা একটু খুলে, এখন খোলা হয় না, মাত্র ডিসপ্লে করা হয়েছে, এখনো খোলাও হয় নাই, জাস্ট আমরা ভিডিওটা করতেছি আর কি। আপনারা দেখেন, ভেতরে বলেন বাইরে বলেন সব দিক থেকে সুন্দর কিন্তু এই ফ্রিজটা। এই দেখেন, এই ফ্রিজটা আপনারা চাইলে ফ্যামিলিতে, ছোট ফ্যামিলিতে ইউজ করতে পারেন এবং ব্যাচেলর হিসেবে ইউজ করতে পারেন। আচ্ছা, ব্যাচেলর হিসেবেও কিন্তু ইউজ করতে পারেন। অনেকে কিন্তু দেখা যায় যে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ কিনেন, দরকার নেই ভাই ওই দাম দিয়ে এইসব ফ্রিজ কিনেন। অনেক সেকেন্ড হ্যান্ড ফ্রিজে নাই কোনো ওয়ারেন্টি গ্যারান্টি, নাই কোনো কিছু। একটা জিনিস আপনি খেয়াল করেন, আপনার ভাষা ধরেন একটা ফ্রিজ আছে, হ্যাঁ হ্যাঁ, ওই ফ্রিজটা যতদিন না পর্যন্ত আপনার নষ্ট না পায়, আপনি কিন্তু বেচার চিন্তা মাথায় করবেন না। আচ্ছা আচ্ছা। যখনই সমস্যা দেখা দিবে তখন চিন্তা করবে ফ্রিজটা ঠিক করে বেচে আর নতুন একটা ফ্রিজ কিনে। আচ্ছা আচ্ছা। ওই ফ্রিজগুলো তখন ওরা কিনে নিয়ে আপনাকে রিকন্ডিশন ঠিকঠাক করে বিক্রি করতে পারবে, একদম ফ্রেশ কন্ডিশন। ওকে ওকে ওকে। আপনাকে বুঝতে হবে ফ্রিজটা ভালো হইলে সেকেন্ড হ্যান্ড বিক্রি করতে নাকি। রাইট, ওকে। আমরা একটু ভেতরটা দেখাই। ভেতরটা কিন্তু আপনারা মানে সেই লেভেলের জায়গা আছে। নিচে নরমাল, উপরে ডিপ। হ্যাঁ, ডিপের মধ্যে ছোট একটা পকেট দেওয়া আছে, খুব সুন্দর একটা পকেট কিন্তু দেওয়া আছে। এটা কত লিটারের ভাই? এইটার মডেল নাম্বারটা হচ্ছে, অবশ্যই মডেল নাম্বার খেয়াল করবেন। অনেকে মডেল নাম্বার বলতে পারেন না, বলেন বা এত সিফটি ফ্রিজের দাম কত। অথচ আমরা এত বছর ধরে ফ্রিজ নিয়ে কাজ করে আমরা এই সিফটিটা জানি না যে কোনটা কত সিফটি বলে। এখন তো লিটারের যুগ। হ্যাঁ, মডেল নাম্বারটা খেয়াল করবেন। নেট বললাম 142, গ্রোস বললাম 148। ওকে ওকে। হ্যাঁ, তো এইটা খুচরা বাজার মূল্য হচ্ছে 28,900 টাকা। 28,900 টাকা খুচরা বাজার মূল্য, 28,900। আর ভিডিও কাস্টমারদের জন্য আমরা সবসময় বলে থাকি, এটা পাইকারি অফার না দিলে দূর থেকে আসে না। এটা পাইকারি পড়বে মাত্র আপনার 23,100 টাকা। 23,100 টাকা খুচরা বিক্রি করি 28,900। ভিডিও দেখে যে কাস্টমাররা অর্ডার করবে বা এসে নিয়ে যাবে, তাদের জন্য পাইকারি থাকবে 23,100। আপনাদের বাসার পাশে যে আমাদের শোরুমগুলো আছে, খুচরা শোরুম যেগুলো অফিসিয়াল, ওরা কিন্তু আপনার 28,900 বিক্রি করবে, 1-2 টাকা ডিসকাউন্ট দিলেও দিতে পারে। তবে আমরা কিন্তু আপনাকে পাইকারি সুযোগ দিচ্ছি মাত্র 23,100 টাকা। 23,100 টাকা। আর আমাদের এই ফ্রিজগুলো কিন্তু 100% কপার কন্ডেন্সার। আর গ্যাস কি গ্যাস অনেকে জিজ্ঞেস করবেন, R600 এই গ্যাস। আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে জিজ্ঞেস করবেন ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর? ভীষণ ওয়ারেন্টি গ্যারান্টি হয় 10 বছর। 10 বছর। হ্যাঁ, 10 বছরের মধ্যে যে কোনো সমস্যা বাসা হোম সার্ভিস। অন্যান্য কোম্পানি আছে বাসা হোম সার্ভিস নেওয়ার জন্য আপনার 300-500 টাকা চার্জ নেয়। ভীষণ একমাত্র কোম্পানি বাসা গেলে কোনো 1 টাকা চার্জ নেবে না, যত বছর ওয়ারেন্টি থাকবে। মানে 10 বছর আপনি নাকি তেল দিয়ে ঘুমাবেন। আচ্ছা, এইবার এই যে ফ্রিজটা, এটা কে কে পছন্দ করবেন সবাই কমেন্টে আমাদেরকে জানিয়ে দেন। কিন্তু এটা বেশি স্টক কিন্তু নাই। এই কালারগুলো খুব রেয়ার, খুব রেয়ার। রাইট। আর এইটা মডেল নাম্বার একটু খেয়াল করবেন। হ্যাঁ,
মডেল নাম্বারটা হচ্ছে 150। আচ্ছা আচ্ছা, এটা নেট ভলিউম 150, গ্রোস ভলিউম 175। ওকে ওকে, স্টিকার একটু খেয়াল করবেন। 5 স্টার রেটিং দেওয়া আছে কিন্তু। আমাদের প্রত্যেকটা ফ্রিজে 5 স্টার এনার্জি রেটিং দেখতে পাচ্ছেন। বিদ্যুৎ সাশ্রয়ী। রাইট। অনেকেই জিজ্ঞেস করেন ভাই বিদ্যুৎ বিল কেমন আসে আপনাদের ফ্রিজে। আমি বলবো না কত আসে, আপনি একটু হিসেব করে নেন কত আসতে পারে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনাকে কেমনে দেখাই। এই যে আচ্ছা, এই যে এখানে আছে ওয়াট দেওয়া আছে। আপনার এই ফ্রিজটা ওয়াট হচ্ছে মাত্র 65 থেকে 70 ওয়াট। 70 ওয়াট মানে এটা এনার্জি বাল্ব ভাই। আপনার বাসায় যে বাল্ব ব্যবহার করেন বাল্বের সমান বিল আসবে ডেফিনেটলি। সাধারণত একটা ফ্যানে কিন্তু আপনার 200-300 ওয়াট হয়, সেই জায়গায় একটা ফ্রিজ মাত্র 65 থেকে 70 ওয়াট, কয় টাকা বিল আসবে? মানে বেশি কিন্তু একটা বিল। এনার্জি সেভিং ফ্রিজ। আচ্ছা, এইবার আমরা এই ফ্রিজটা একটু দেখাই দেই, কারণ এটার ভেতর বলেন বাইরে বলেন এটা একটা রুম ডেকোরেশন হিসেবে যদি সাজিয়ে রাখেন না তাও ভালো লাগবে আসলে। আচ্ছা, এটা কিন্তু নরমাল ডিপ সমান সমান, আমাদের বেশিরভাগ ফ্রিজগুলোই নরমাল ডিপ সমান সমান। আচ্ছা আচ্ছা, একদম সমান সমান মানে নরমাল 50-50 ডিপ থাকে তাই তো? নিচে নরমাল উপরে ডিপ। আচ্ছা ওকে, ডিমের ট্রে সবকিছু ভিতরে দেওয়া আছে, সবকিছু ভিতরে দেওয়া আছে, বাইরে কিছু ওয়ারেন্টি কার্ড সব ভিতরে দেওয়া আছে। আমাদের প্রত্যেকটা ফ্রিজে ওয়ারেন্টি গ্যারান্টি 10 বছর থাকে। আর 600 এ গ্যাস 100% কপার কন্ডেন্সার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। প্রত্যেকটা ফ্রিজ 100% কপার কন্ডেন্সার এনার্জি সেভ। তো এটা যদি কেউ নিতে চায় ভাই কেমন কি প্রাইস? এটা খুচরা মূল্য হচ্ছে 30,400 টাকা। আমরা কাস্টমারদের কাছে খুচরা বিক্রি করি 30,400 টাকা। আর এটা আমরা পাইকারি বিক্রি করি, বিভিন্ন শোরুমে পাইকারি বিক্রি করি 24,300 টাকা। 24,300 টাকা পাইকারি বিক্রি করি। যে কাস্টমাররা এক পিস মাল অর্ডার করবে ভিডিও দেখে বা শোরুমে এসে নেবে তারা 24,300 টাকা নিতে পারবেন। রাইট। আপনারা যদি কুরিয়ার চার্জ দেন আমরা কুরিয়ারে পাঠাইতে পারবো, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, কিন্তু পাঠানো যাবে। ওকে, সো এরপর আসি হচ্ছে একটু বড় যারা চাচ্ছেন, যারা হচ্ছে 180 মডেলের মধ্যে মিরর চাচ্ছেন, এগুলো কিন্তু জিডি দেখাইলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা মিরর চাচ্ছেন এটা হচ্ছে মিরর বলতে হচ্ছে ওই যে পিছনে আয়নার মতো কাজ করবে, মানে সব কিছু দেখা যাবে। এগুলো কিন্তু গ্লাস ডোর। আচ্ছা, এইটাও গ্লাস ডোর কিন্তু এটা হচ্ছে আয়নার মতো কাজ করবে, পিছনে কি আছে সব দেখা যাবে। তো মডেল নাম্বারটা হচ্ছে 180-র মধ্যে মিরর। 180-র মধ্যে কিন্তু এরকম জিডিরও হয়। আচ্ছা আচ্ছা, জিডি গুলো যদি কেউ নেন দাম 1000 কম পড়বে, আর মিরর গ্লাসের যারা নেবেন দাম 1000 বেশি পড়বে। আচ্ছা ওকে ওকে ওকে। এটা একটু ভিতরটা দেখে, এটা নরমাল ডিপ সমান সমান, উপরে ডিপ নিচে নরমাল। এটা কিন্তু 50-50 থাকে। আমাদের বেশিরভাগ ফ্রিজগুলো 50-50, হাতে গোনা দুইটা মডেল আছে। র্যাক সবকিছু আছে এবং স্পেস যেটা বলে ভাইয়া সেটা কি ভিতরে অ্যাকুরেটলি থাকে কিনা আপনাকে একটা জিনিস বুঝতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে স্পেসগুলা, আচ্ছা আচ্ছা, সাইজে লম্বা হলে স্পেস বড় হয় না। আচ্ছা, ভিতরে স্পেস থাকে হচ্ছে লিটারের উপর। ওকে, এখানে লিটার যা লেখা আছে স্পেস ভিতরে তাই আছে। অনেকে একটু ভুল করেন, ভাই আপনাদের ফ্রিজ এটা এত চিকন কেন? আমার বাসাটায় ফ্রিজ আছে কত বড়, কিন্তু আপনি এটা হিসাব করেন না, আপনার ফ্রিজ ওটা লিটারে বেশি। আচ্ছা, এটা তো লিটারই কম, 142 লিটার, তো এটা স্পেস কত থাকবে? আবার 28 জিনিস খেয়াল, ভাই ফ্রিজ এত ছোট, ফ্রিজ এত দাম বেশি কেন? কিন্তু এটার চেয়ে কিন্তু বড়, কিন্তু এটা লিটারে কিন্তু এটা বেশি, এটা 175 লিটার, 175। অথচ দেখে মনে হয় এটা ছোট ফ্রিজ। আচ্ছা, এজন্য এটার ভিতরে জায়গাও বেশি। ওকে, জায়গা কম বেশি হয় লিটারের কারণে। লম্বায় বড় দেখে যায় ফ্রিজ কিনবে, সে যেমন ঠকবে। সেফটি হিসাব করে কিনে না, তারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা ধরা খায়। হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকেই দেখে বলবে 100%, 100% মানুষ বলবা এটা বড় ফ্রিজ, এটা ছোট ফ্রিজ। দেখেন এক বিঘে বড় ছোট, আসলে কিন্তু না, এইটাই বড় ফ্রিজ, এটাই ছোট ফ্রিজ। এটা ছোট ফ্রিজ, কারণ ওটা লিটারে বড়, যেটা লিটারে বেশি ওইটাই বড় ফ্রিজ। হাতে পায়ে যত লম্বা হোক এটা বড় হবে না যদি লিটারে বড় না হয়। তো 180 মিরর যেটা, মিরর প্রিন্ট যেটা, ওইটা খুচরা মূল্য 36,900 টাকা। এটা পাইকারি পড়বে মাত্র 29,500 টাকা। 29,500 টাকা। হ্যাঁ, যে কোনো কালার নেন মিরর মধ্যে প্রাইস একই, আর ভিতরে অলমোস্ট সেমই থাকে। হ্যাঁ, সবকিছু সেম থাকবে, শুধু আপনার মিরর আর জিডি গ্লাসের ধরনের কারণে দাম কম বেশি হবে। যারা এই ধরনের গ্লাস নেবেন দাম 1000 টাকা কম হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিন্টে কিন্তু দাম কম বেশি হয় না, একটা জিনিস বলে দিই, কালারে কখনো দাম কম বেশি হয় না। মিররে আর হচ্ছে মিরর আর জিডি 1000 টাকা দাম কম বেশি হবে। এছাড়া আপনি যে কোনো প্রিন্ট নেবেন, যে কোনো কালার নেবেন, প্রাইস একই। ভেতরটা একটু হালকা করে দেখাই, মানে মোটামুটি এটা উপরে ডিপ নিচে নরমাল। মিডিয়াম ফ্যামিলির জন্য খুবই পারফেক্ট একটা ফ্রিজ। হ্যাঁ, আচ্ছা ওকে, সো এটাও দেখলাম, যাদের লাগবে দ্রুত নিয়ে ফেলেন, কারণ কালার এবার আমরা अवेलेबल থাকে না। হ্যাঁ, এবার আমরা একটু বড় দেখাই। 217 যারা নিতে চাচ্ছেন, 217 মডেল। আচ্ছা, খুব সুন্দর প্রিন্ট, এটা কিন্তু নতুন আসছে একদম এই প্রিন্টটা। এটাও কিন্তু উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা, ওয়াও। তবে এইটার আলাদা একটা বৈশিষ্ট্য হলো 217 এর, সেটা হচ্ছে ডিপের মধ্যে দুইটা পকেট দেওয়া থাকে। ওকে ওকে, সাধারণত কিন্তু আমাদের ফ্রিজে নরমাল, সব ফ্রিজে নরমাল পকেট থাকে, ডিপে পকেট থাকে না। এইটা একটা মডেল ডিপে পকেট থাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিচে নরমাল উপরে ডিপ। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর, সবকিছু ভেতরেই দেওয়া আছে, আপনি জাস্ট বাসায় নিয়ে। প্রত্যেকটা ফ্রিজ আমাদের 100% কপার কন্ডেন্সার, আপনার R600 এই গ্যাস 10 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। বাসা নষ্ট হলে বাসা হোম সার্ভিস, এনার্জি রেটিং 5 স্টার। এটা মডেলটা হচ্ছে 217, খেয়াল করবেন, নেট ভলিউম 217, গ্রোস ভলিউম 225। নরমাল ডিপ সমান সমান। এটার খুচরা মূল্য হচ্ছে 38,700 টাকা। ওকে ওকে, এটা আমরা খুচরা বিক্রি করি 38,700 টাকা। এটা পাইকারি নিতে পারবেন মাত্র
30,900 টাকা। 30,900 টাকা। 30,900 টাকা নিয়ে হলে আপনি এই ফ্রিজটা নিতে পারবেন। আচ্ছা রাইট ওকে। আচ্ছা যারা হচ্ছে আরেকটু বড় চাচ্ছেন, এটা দেখেন এগুলো কিন্তু সব ইনটেক অবস্থায় আছে, খোলা হয় যাদের না লাগবে এখনো। দ্রুত নিয়ে ফেলবেন আসলে। দেখেন কালারটা কিন্তু স্কাই কালারের মধ্যে, তো খুব সবাই সুন্দর। আসলে পছন্দ করবে ভাই, এটা অনেক চমৎকার। এইখানে যেগুলো হচ্ছে আপনার ডিসপ্লে করা হয়, নতুন নতুন কালারগুলো আমরা ডিসপ্লে করি, একটা সৌন্দর্যের ব্যাপার আছে। সেটা আমরা একটু খুলে দেখাই। এটা নরমাল ডিপ সমান সমান, হ্যাঁ 50-50 থাকে। এটা নিচে নরমাল উপরে ডিপ। আচ্ছা ওকে, খুব সুন্দর একটা ফ্রিজ। এটা মডেলটা হচ্ছে 200 তিনটা র‍্যাক থাকবে, হ্যাঁ ডিপে কিন্তু তিনটা র‍্যাক পেয়ে যাচ্ছেন। এটা মডেলটা হচ্ছে 240 মডেল। আচ্ছা আচ্ছা ওকে। গ্রোজ নেট বললাম 240, গ্রোজ বললাম 248। একটু ক্যামেরা কাছে রাখেন, অনেকে না তো মডেল বলতে পারে না, স্টিকারটা ছবি তুলে স্ক্রিনশট পাঠালে আমরা বুঝতে পারবো যে কোন মডেলটা চাচ্ছেন। ওকে ওকে ওকে। তো বিভিন্ন কালার, এক এক সময় এক এক কালার হয়ে থাকে, একটু ফোন দিয়ে জেনে নেবেন কার কোন কালারটা লাগবে বা ওই কালারটা আছে কিনা। কালারে কোনো দাম কম বেশি হবে না, শুধু মিরর না হলে দাম কম বেশি হবে না। মিরর হলে 1000 টাকা দাম বাড়বে, মিরর না হলে দাম বাড়বে না। ওকে সো এটা প্রাইস কত দিচ্ছেন? এটা 240 মডেল, এটা খুচরা মূল্য 40,200 টাকা। 40,200। এটা আমরা পাইকারি দিচ্ছি ভিডিও কাস্টমারদের জন্য পাইকারি সুবিধায় মাত্র 32,160 টাকা। 32,160 টাকা, প্রায় 8,000 টাকা ডিসকাউন্ট। 8,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা এরপর হচ্ছে যারা আরেকটু বড় চাচ্ছেন, এবার একটু আবার মিরর মধ্যে দেখে। আচ্ছা আচ্ছা এটা হচ্ছে 262 মডেল। ওকে এটা অনেকই 262, এটার মধ্যে কিন্তু জিডি হয়, মিররও হয়। আচ্ছা এতক্ষণ তো আবার জিডি দেখলাম, এখন আবার একটু মিরর দেখে। ওকে ওকে। এটা হচ্ছে মিরর প্রিন্ট, দেখতে পাচ্ছেন না? আমাকে উল্টা পাশ থেকে সব দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে কিন্তু ভাইয়াকে, এই যে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা। তো এটাও উপরে নরমাল, উপরে ডিপ নিচে নরমাল। আচ্ছা ওকে। এটা উপরে ডিপ নিচে নরমাল, বিশাল, মানে বড় ফ্যামিলি ভাই এটা কভার করতে পারবে, হ্যাঁ অনেক বড় তো আসলে। এই ফ্রিজটা হচ্ছে মিরর, এর জন্য দাম একটু বেশি। এটা খুচরা মূল্য 43,100। হ্যাঁ হ্যাঁ 43,100। এটা পাইকারি অফার পড়বে মাত্র 34,500 টাকা। 34,500 টাকা। 34,500। আর যারা জিডি নেবেন দাম 1000 কম পড়বে। আচ্ছা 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 মানে সেম মডেলই হবে, 262 হবে, শুধু জিডি গ্লাস হবে, যে এরকম গ্লাসের হবে, দাম 1000 কম পড়বে। ওকে একটু প্রিমিয়াম সেগমেন্টে চলে যাই ভাই। এবার আসি যারা একটু মোটা ফ্রিজ খুঁজছেন, খাটো মোটা একটু প্রিমিয়াম সেগমেন্টে, তারা এই ফ্রিজগুলো নিতে পারে। আচ্ছা এই যে দুইটা কালার আরো আছে, বিভিন্ন কালার আছে, এক এক সবগুলো তো ডিসপ্লে করা সম্ভব না। আচ্ছা যারা ফুল ব্ল্যাক খুঁজতেছেন, এই যে খুব রেয়ার, ফুল ব্ল্যাক কিন্তু খুব রেয়ার, খুবই রেয়ার। ওকে এটা দেখে অনেকে টাচ ডিসপ্লে ভাবতে পারেন না, ভুল বুঝছেন না, এটা ডিজাইনটা এরকম, ডিসপ্লে টাচ না, অনেকে এটা ডিসপ্লে টাচ ভাবে না। এটা আসলেই ভেতরটা অনেক প্রিমিয়াম, দেখেন খুবই আচ্ছা চমৎকার। উপরে ডিপ নিচে নরমাল, এটা কিন্তু ডিপের আছে নরমালও আছে। দেখেন আপনার ডিজাইনটা কত সুন্দর করছে, অনেক ডেকোরেশনটা অনেক সুন্দর। ভিতরে দেখেন কত স্পেস, কত মোটা ফ্রিজ, এবং এটা সাইড বলেন ভেতর বলেন সব পাশেও বড়, লম্বা, সব মানে সব দিক দিয়ে পারফেক্ট ফ্রিজ। পারফেক্ট পারফেক্ট। যারা একটু বড় সাইজের খাটো ফ্রিজ নিতে চাচ্ছেন, মোটা টাইপের, তারা এই ফ্রিজগুলো নিতে পারেন। হ্যাঁ ওকে খুব প্রিমিয়াম এটা কেমন কি প্রাইসে থাকবে ভাই? এটা মডেলটা একটু খেয়াল করেন, 280 মডেল। 280 না? 280 মডেল, নেট বললাম 280, গ্রোস বললাম 290। 290। এটার মধ্যে আরেকটা কালার আছে যে খুব সুন্দর কালার। আচ্ছা এই দেখেন আপুরা অনেক পছন্দ করবেন এটা, আমি শিওর। তবে এই কালারটা, এই দুইটা কালারই খুব রেয়ার, হঠাৎ হঠাৎ পাওয়া যায়, সবসময় অ্যাভেলেবেল না। তো যারা নিতে এগুলোর মধ্যে তো বড় সাইজে अवेलेबल আছে। হ্যাঁ বিভিন্ন কালারের সাইজ ছোট বড় হয়, ছোট বড়, এর জন্যই বলছি মডেল নাম্বারটা খেয়াল করবেন। আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তো একই দাম হবে, মডেল সেম মানে দাম সেম। দাম সেম 280, খুচরা মূল্য 44,400 টাকা। ওকে 44,400 টাকা। এটা পাইকারি অফার পড়বে মাত্র 35,520 টাকা। 35,520 টাকা। 35,520 টাকা পাইকারি পড়বে, 280 মডেল গ্লাস ডোর। হ্যাঁ এবার আসে হচ্ছে যারা ডাবল ডোর নিতে যাচ্ছেন, ডাবল ডোর এই সমস্ত ফ্রিজ আর দেখাবো না, এবার একটু ডাবল ডোরে আসি। আচ্ছা ডাবল ডোরে কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট চলতেছে, এই অফারটা কেউ মিস করেন না। যাদের ডাবল ডোর পছন্দ দ্রুত চলে আসবেন ভাইয়ের কাছে। ওকে একটু লুকটা দেখেন, অসাধারণ। দেখেন এখানে ওয়াটার ডিসপেন্সার সিস্টেম আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আপনি এখানে দিয়ে চাপ দিলে আপনি পানি নিতে পারেন, ঠান্ডা পানি। ঠান্ডা পানি ওকে। আর এক পাশ ডিপ পুরোটা, আর এক পাশ পুরোটা নরমাল। দেখেন এই পাশে পুরোটা নরমাল, এই পাশ পুরোটা ডিপ, বাসা স্টাইল আলমারির মতো। এটা কত লিটার বলেন ভাইয়া? এটা নেট ভলিউম 566, গ্রোস আর নাই বললাম। মানে মানে ভিতরে মাছ মাংস রাখতে পারেন 566 লিটার, মানে মিনিমাম দুইটা গরু ইজিলি রাখতে পারবেন এটার মধ্যে, আসলে সত্যি কথা বলতে গেলে। এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে প্লাস টাচ সিস্টেম। আচ্ছা টাচ সিস্টেম, এটা কিন্তু টাচ সিস্টেম, এখানে ডিসপ্লে আছে প্লাস টাচ সিস্টেম। এখানে ওয়াটার ডিসপেন্সার পাচ্ছেন, অনেক ফ্রিজে কিন্তু ডিজিটাল ডিসপ্লে দেয় কিন্তু এইটা দেয় না। আচ্ছা এটার জন্য কিন্তু কোম্পানিটা ভালো একটা অ্যামাউন্ট ব্যয় করতে হয়। তো যাই হোক খুব সুন্দর একটা লুক আছে। এটাও কিন্তু 10 বছর পাচ্ছেন, আর 600 ইকো ফ্রেন্ডলি গ্যাস, নন ফ্রস্টেড ফ্রিজ, ইনভার্টার, এনার্জি সেভিং। এই ফ্রিজটা আমাদের খুচরা বাজার মূল্য হচ্ছে 99,900 টাকা। আচ্ছা আচ্ছা 1 লাখ টাকা আমরা খুচরা বিক্রি করে থাকি। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি শীত উপলক্ষে 79,900 টাকা। আচ্ছা আচ্ছা আর পাইকারি দিচ্ছি মাত্র 73,500 টাকা। 73,500 টাকায় ডাবল 1 লাখ টাকা দামের ফ্রিজ আপনি 73,500 নিচ্ছেন। 27,000 টাকা। আপনাকে আবার একটু শর্ট করে বলি,
খুচরা মূল্য ৯৯,৯০০ টাকা, হ্যাঁ। শীতকালীন উপলক্ষে দিচ্ছি ৭৯,৯০০ টাকা। আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে কাস্টমাররা পাইকারি নিতে পারবেন ৭৩,৫০০ টাকা। ওয়াও, বিশাল এটা discount। শীতকালীন অফার ৭৯,৯০০। আচ্ছা অফারটা যখন শীতকালীন অফার বন্ধ হয়ে যাবে তখন কিন্তু আর এই প্রাইসে হবে না। আচ্ছা, ওকে। তাহলে পাইকারি পাচ্ছেন ৭৩,৫০০ টাকা, ডাবল ডোর একটা ফ্রিজ, ওয়াটার ডিসপেন্সার, ডিজিটাল ডিসপ্লে টাচ, মানে কি লাগবে সব আছে এই ফ্রিজের মধ্যে। এছাড়াও যারা আসলে মাইক্রো ওভেন কিনতে চাচ্ছেন, ওয়াশিং মেশিন কিনতে চাচ্ছেন, নন ফ্রস্টের মধ্যে যদি আরেকটু ছোট এরকম ব্ল্যাক ফ্রিজ লাগে সেটাও আছে, নিতে পারেন। সবগুলো নিতে ফ্রিজ পারেন। দেখলে ভিডিওটা বড় হয়ে যাবে, সবগুলো দেখানো পসিবল না। আচ্ছা, রাইট, ওকে। ওই যে বলতেছিলাম ভাই যে ওভেন যদি লাগে, হ্যাঁ, এসি যদি লাগে, আমাদের বিভিন্ন মডেলের ওভেন আছে, টিভিও আছে, আমাদের যা বিভিন্ন লাগবে। মডেলের ওভেন নিতে পারেন। ওভেনে ভালো একটা ডিসকাউন্ট চলতেছে, পাশাপাশি এসির সময় এখন এসি নিতে পারেন, এসিতে এখন ভালো একটা ডিসকাউন্ট পাচ্ছেন। গরমের সিজনে কিন্তু সেই ডিসকাউন্টটা পাবেন না। রাইট রাইট। তো ভাই আপনাদের লোকেশনটা আরেকবার শেয়ার করে দেন। আমাদের লোকেশন ঢাকা উত্তরা হাউস বিল্ডিং মেন রোডে একদম ভীষণের শোরুমটা। এটা ভীষণটা অফিসিয়াল শোরুম, সো ভয়ের কোনো কারণ নাই। এখানে আপনি এই গ্রেড প্রোডাক্টগুলো আর পেয়ে আপনারা যাবেন। কিন্তু বাংলাদেশের সব জায়গায় প্রোডাক্টগুলো কিন্তু ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, আপনি ডেলিভারি খরচ দিলে আমরা পাঠাইতে পারবো। আচ্ছা, ওকে। সো মোটামুটি অনেক কথা বললাম, যাদের লাগবে দ্রুত চলে আসবেন। আর লোকেশনটা খুবই ইজি, কোনো অটো রিকশা লাগবে না, জাস্ট বাটার অপোজিটেই হচ্ছে, মানে হাউস বিল্ডিং বাটার অপোজিটেই হচ্ছে ভীষণের ভাইয়ের শোরুমটা। ভীষণ শোরুমটা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।